এই সুন্দর দৃশ্যটি আঁকা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। একটি সুন্দর বৃত্তের মাঝে পেন্সিল দিয়ে সোজা একটি দাগ দেওয়ার পর দাগের ওপরে আমরা একটি অর্ধবৃত্ত আঁকব। এটা সূর্য হলো, দুই পাশে আমরা এভাবে তুলে দিব। একটু ঢেউ ঢেউ করে দেখুন, এগুলো হচ্ছে দূরের গাছপালা। এখন আমরা এখানে একটি ডাল আঁকব, শুকনো গাছের ডালগুলো এদিক ওদিক সরে গেছে। যত উপর দিকে উঠবে তত চিকন হবে বা সরু হবে। দেখুন, সহজেই আমরা যে কোনোভাবে এরকম একটি ডাল আঁকব। আঁকার পর এখানে দেখুন নিচের দিকে একটা দাগ নিয়ে আসবো, এদিকে একটা দাগ নিয়ে আসবো, এটা মিলে দিব, দুইটা সোজা দাগ দিব এর মাঝে। এটা হচ্ছে সুন্দর একটি সাঁকো, নদী বা বিলের ওপরে সুন্দর একটি সাঁকো। এভাবে আমরা দুই পাশে দুইটি করে খুঁটি দিলে আরও সুন্দর লাগবে। আমরা এখন সরাসরি রং করছি। সূর্যতে কী রং করছি? কমলা রং। এটা আমরা পেন্সিল রং করছি, পেট্রা কোম্পানির পেন্সিল রংটি। সূর্যতে রং করার পর দুই পাশে আমরা গাঢ় সবুজ রংটা করব। এই রংটা আপনারা পাবেন 24 কালার রঙের মধ্যে, পেট্রা পেন্সিল কালারের 24 কালারের মধ্যে। এই রংটা আমরা কচু পাতার কালার যেরকম সেরকম রংটা আমরা দুই পাশে করলাম। এখন আমরা খয়েরি বা ব্রাউন রংটা গাছে করব। এটা হচ্ছে শুকনো ডাল, চাইলে আপনারা পাতা দিতে পারেন, এভাবেই সুন্দর লাগছে। এখন আমরা কাঁচা হলুদ রংটা এই সাঁকোতে করছি, কাঠের এই সাঁকোতে সুন্দরভাবে রং করছি। কাঁচা হলুদ রংটা দেখতে ঠিক কাঠের রঙের মতোই মনে হচ্ছে। এখন আমরা দুই পাশে যে খুঁটিগুলো আছে সেখানে খয়েরি রং করব, দুই পাশে একই রং করব। দেখুন, সহজেই কিন্তু আমি রং করছি। এই অবস্থাতেই দৃশ্যটি দেখতে কত সুন্দর লাগছে। আর সম্পূর্ণ রং করার পর আরও সুন্দর লাগবে। অপেক্ষা করুন, মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং সহজভাবে আমি আপনাদেরকে শেখাচ্ছি। দেখুন, আকাশি রং বা হালকা নীল রংটা নিয়ে আমরা এই সাইড থেকে এভাবে দাগ দিচ্ছি, রং করছি। মাঝে কিন্তু একটু সাদা সাদা রাখছি দেখতে, তাহলেই সুন্দর লাগবে। আর এভাবে রং করতেই আপনাদের সহজ হবে, অল্প রং করতে হবে, দেখতেও সুন্দর লাগবে। দেখুন, সুন্দর একটি দৃশ্য হলো। এখন আমরা এই পাশে যদি গাছ আঁকি, এভাবে ফুল দিই, তাহলে সুবিধা হবে। এভাবে আপনারা সহজে আঁকতে পারবেন। আশা করছি এই দৃশ্যটি কিভাবে আঁকতে হয় এবং রং করতে হয় তা আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।